আমি জানি সব কিছু একদিন নষ্টদের অধিকারে যাবে। নষ্টদের দানব মুঠোতে ধরা পড়বে মানবিক সব সংঘ পরিষদ। চলে যাবে অত্যন্ত উল্লাসে, চলে যাবে সমাজ সভ্যতা, সমস্ত দলিল নষ্টদের অধিকারে ধুয়ে মুছে। যেরকম রাষ্ট্র আর রাষ্ট্রযন্ত্র দিকে দিকে চলে গেছে নষ্টদের অধিকারে, চলে যাবে শহর বন্দর ধানক্ষেত, কালো মেঘ লাল শাড়ি, সাদা চাঁদ পাখির পালক, মসজিদ মন্দির গির্জাসিন গত্র পবিত্র প্যাগোডা। অস্ত্র আর গণতন্ত্র চলে গেছে, জনতাও যাবে।